নমস্কার বন্ধুরা, আপনারা সক্স প্রক্সি আপনারা কীভাবে বাই করবেন সেটাই আজকে আমি আমার স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাকে দেখাবো। তার জন্য আপনাকে গুগলে আসতে হবে। গুগলে আসার পরে আপনার সার্চ করতে হবে ওই শেয়ার প্রক্সি সার্চ করবেন। সার্চ করার পরে আপনার এরকম টাইপের একটা ইন্টারফেস আসবে। একটু স্ক্রল করে নেবেন। ওপরে যে অপশানটা দেখছেন, উপরে অপশানটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনাকে সাইন আপ করে নিতে হবে। ডান দিকে যে এখন লেখা আছে সাইন আপ, এই সাইন আপ করতে হবে আপনাকে, ঠিক আছে। সাইন আপ করে নেবেন। সাইন আপ করে তারপরে আপনার ইমেল দিয়ে করে নেবেন, সবচেয়ে ভালো ইমেল দিয়ে করবেন, তো আপনার খুব তাড়াতাড়ি হবে। আমি একটা ইমেল দিয়ে এটাকে লগ ইন করে নিলাম। দেখুন এখানে দেখাচ্ছে আমার এটা অলরেডি আমার একটা অ্যাকাউন্ট বানানো আছে, তাই আমার এখানে আমার আমার যে 100টা প্রক্সি আমার এখানে হচ্ছে আমি পেতে পারি 100টা প্রক্সি। HTTP আর হচ্ছে SOCKS5, ঠিক আছে। যদি আপনারা পাসওয়ার্ড বা আইডি যদি ইউজ করেন তাহলে আপনারা SOCKS5 আপনাকে উল্লেখ করতে হবে, অপশানে যেতে হবে। আর যদি শুধু আইপি অ্যাড্রেস আর পোর্ট যদি করেন তাহলে আপনার HTTP আপনার করতে হবে, ঠিক আছে। এখানে ক্রমে যাবেন, ক্রমে গিয়ে শো অল আপনি করে নেবেন। এমনি এই সাইডে যদি আপনারা অ্যাকাউন্ট যদি বানান তো আপনার হচ্ছে 10 প্রক্সি আপনাদের এখানে বিনা পয়সাতে পেতে পারেন। আমি অলরেডি 100টা প্রক্সি আমি বাই করেছিলাম, ঠিক আছে। আমি করেছিলাম ইউএসএ, তাই আমার এখানে সব আপনার আছে ইউএসএ আছে, ঠিক আছে। এখানে টোটাল আপনার আছে যদি বিনা পয়সা যদি চান তো এখানে 10 প্রক্সি আপনারা এখানে বিনা পয়সায় পেতে পারেন, ঠিক আছে। ইউএসএ, কানাডা, ইংল্যান্ড বিভিন্ন কান্ট্রিতে আপনার এই প্রক্সি আপনারা পেতে পারেন, ঠিক আছে। HTTP আর আছে SOCKS5, এটার মধ্যে কিন্তু আলাদা আলাদা আছে, ঠিক আছে। আপনাদেরকে আমি আবার বলছি, HTTP হচ্ছে আইপি অ্যাড্রেস আর পোর্ট, আর SOCKS5 ফাইলটা হচ্ছে আইডি, পাসওয়ার্ড আর আইপি অ্যাড্রেস আর পোর্ট, এই 4টে অপশন, ঠিক আছে। আর আপনি যদি চান যেটাকে হচ্ছে বাই করতে, তো আপগ্রেড যে অপশনটা আছে ওটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওখানে আপনাকে ভিসা কার্ড দিয়ে আপনাকে এটা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনাদের পারচেস আপনাদের কিন্তু হয়ে যাবে। এখানে আপনাদের রিপ্লেসমেন্টের অপশন আছে, যদি চান তো অন্য ইউএসএ, কানাডা বিভিন্ন কান্ট্রিতে আপনারা প্রক্সি আপনারা বাই করতে পারেন, ঠিক আছে। আমি এটা করেছিলাম, আমি $3 দিয়ে আমি 100টা প্রক্সি আমি বাই করেছিলাম, ঠিক আছে। আপগ্রেড যে অপশনটা, ওই অপশনে গিয়ে আপনাকে কিন্তু করতে হবে এটা, ঠিক আছে। লিস্টে যাচ্ছেন, লিস্ট থেকে এখানে হচ্ছে ইউজার নেম, পাসওয়ার্ড সব করা আছে। বাই করার সময় আপনাকে এই স্টেপটা কিন্তু ফলো রাখতে হবে, ঠিক আছে। প্রথম যে অপশনটা ঠিক আছে, কোনো কিছু হাত দেবেন না, ঠিক আছে। যখনই আপনি এখানে ক্লিক করছেন দেখুন আপনার অ্যামাউন্টটা কিন্তু আপনার বেড়ে যাবে, ঠিক আছে। দেখুন 37.02 কত বেড়ে গেল, কোনো প্রয়োজন নেই। আমি নিয়েছিলাম হচ্ছে এরকম 100 জিবি না 100টা প্রক্সি আর হচ্ছে 250 জিবি, ঠিক আছে। এখানে হচ্ছে আমি নিয়েছিলাম অনলি শুধু ইউএসএ। আপনি চান আপনার বিভিন্ন সেট 4টে 5টা করে আপনারা 100টা করে নেবেন, ঠিক আছে। ফার্স্টেই বেশি ইনভেস্ট করাটা ঠিক না, কম ইনভেস্ট করে আপনারা করতে পারেন, যদি চান তো করতে পারেন। আর যদি না চান তো আপনার 10 প্রক্সি তো আপনাদের এমনিতেই আসবে। এখানে আপনার এটা দেবেন, আপনার 1টা কি 2টো কি 5টা আপনি যেরকম দেবেন সেরকম আপনার সেট হয়ে থাকবে, ঠিক আছে। এই সাইডের মাধ্যমে আপনারা প্রক্সি কিন্তু বাই করতে পারেন বা বিনা পয়সাও আপনারা কিন্তু পেতে পারেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে। ধন্যবাদ।